26 লিটারের একটা ওভেন। এটার ভিতরটা যদি আমি দেখাই, এই যেরকম একটা ঢাকনা আছে, এই প্লেটের উপর আপনি যে খাবারটা দিবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনারা দেখছেন 2 মিনিট টিউটোরিয়ালস ইউটিউব চ্যানেল। আমি আছি সাথে সুমন। প্রতিদিনের মতো আজকে আপনাদেরকে হেল্প করবে আমাদের সুরজ ভাই। আসসালামু আলাইকুম সুমন ভাই। ওয়ালাইকুম সালাম ভাই। আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন। জি ভাই, আলহামদুলিল্লাহ। আজকে আমি দেখাবো ওয়ালটন মাইক্রো ওভেন। আমার সামনে যে ওভেনটা দেখতেছেন, এটা থেকে আজকে শুরু করব। এই ওভেনের মডেলটা যদি আমি বলি, WMWO-G26GDE। এই ওভেনটা 26 লিটারের একটা ওভেন। এটার ভিতরটা যদি আমি দেখাই, দেখতে পারবেন এখানে একটা গ্রিলের স্ট্যান্ড পাবেন এবং একটা প্লেট পাবেন। এটাতে আপনি যেসব জিনিস করতে পারবেন, খাবার গরম থেকে শুরু করে কেক, বিস্কিট, গ্রিল সব কিছু করতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে 17,200 টাকা। এইখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন আমাদের কেবি ইলেকট্রনিক্সে আসলে। এরপরে যে ওভেনটা দেখাবো, 25 লিটারের একটা ওভেন। এই যে আমার সামনে দেখতেছেন, এই ওভেনটার মডেল হচ্ছে WMWO-M25CDS। এটা 25 লিটারের একটা ওভেন। এটার ভিতরে এরকম একটা গ্রিল স্ট্যান্ড পাবেন এবং একটা প্লেট পাবেন। এই প্লেটের উপর বিভিন্ন প্রকার খাবার দিয়ে গরম করতে পারবেন কিংবা কেক, বিস্কিট তৈরি করতে পারবেন। এটা তো আপনার কেক, বিস্কিট, গ্রিল সব কিছু হবে। খাবার গরম থেকে শুরু করে সব কিছুই করতে পারবে। এটার প্রাইসটা হচ্ছে 18,350 টাকা। এরপরে যে ওভেনটা দেখাবো আমি, এটা হচ্ছে 23 লিটারের একটা ওভেন। এই ওভেনটার মডেল হচ্ছে WMWO-M23AKB। এটা 23 লিটারের একটা ওভেন। এই ওভেনটার ভিতরের অংশটা যদি আমি আপনি দেখাই, এই যে এখানে দেখতে পারবেন একটা গ্রিল স্ট্যান্ড আছে এবং একটা প্লেট দেওয়া আছে ভিতরে। স্পেসটা এরকম হবে। এটায় কি কি করতে পারবেন এখানে লেখা আছে, একেবারে দেখতে পারবেন এখানে পিৎজা, পপকর্ন, মিট, ফিশ, ভেজিটেবল, বেভারেজ, পাস্তা, পপকর্ন, এগুলো এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন সুমন ভাই? এটাতে উল্লেখ করা আছে, যেগুলো অন্যগুলোতে উল্লেখ করা নাই। তো এটা এখানে আপনার এই যে বাটনগুলো পেয়ে যাবেন, এইখান থেকে আপনি অপশনগুলো সিলেক্ট করে এটাতে করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 13,990 টাকা। এরপরে 23 লিটারের আরেকটা ওভেন দেখাবো আমি। 23 লিটারের এই ওভেনটার মডেল হচ্ছে WMWO-M23CDS। দুইটার লিটার ক্যাপাসিটি ওভেনের সেম। এই যে এটা সেম, শুধু ফাংশনের মধ্যে পার্থক্য। এটাও 23 লিটার, এটাও 23 লিটার। এই 23 লিটার এই ওভেনটার ভিতরে স্পেসটা এরকম হবে এবং স্বচ্ছ একটা স্টিলের হবে। নিচের প্লেটটা এরকম এবং এরকম একটা গ্রিল চেম্বার পেয়ে যাবেন। এটার প্রাইস হবে 15,950 টাকা। এটাতেও কেক, বিস্কিট এবং খাবার গরম থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। এরপরে সর্বশেষ যে ওভেনটা দেখাবো আমি, এই ওভেনটার মডেল হচ্ছে WMWO-M20ESK। এই ওভেনটাতে শুধু খাবার গরম করতে পারবেন এবং টেম্পারেচারগুলো ম্যানুয়ালি সেট করতে হবে। এইখানে যে লো থেকে একেবারে হাই টেম্পারেচার পর্যন্ত সেটিং করতে পারবেন। আবার এইখানে হচ্ছে কত মিনিট খাবারটা গরম করবেন এটা সেট করতে পারবেন। এটাতে শুধু খাবার গরম হবে, তাছাড়া আর কিছু করতে পারবেন না। এটার ভিতরে স্পেসটা যদি আমি দেখাই সুমন ভাই, দেখবেন এই যেরকম একটা ঢাকনা আছে, এই প্লেটের উপর আপনি যে খাবারটা দিবেন, গরম করবেন, এই খাবারটা এই প্লেটের উপরে দিয়ে এটাতে ঢেকে দিতে পারবেন। ঢেকে দিলে আপনার খাবারটা ছড়াবে না এবং ওভেনটা পরিষ্কার থাকবে। তো এই ওভেনটা হচ্ছে 20 লিটারের একটা ওভেন। এটার প্রাইস হচ্ছে 10,200 টাকা। এইখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন আমাদের কেবি ইলেকট্রনিক্সে আসলে। তো সুমন ভাই, আজকে আমার কাছে ওয়ালটনের এই কিছু কালেকশন ছিল। ওয়ালটন ওভেনগুলোর যদি ওয়ারেন্টি গ্যারান্টি আপনাকে বলি, প্রত্যেকটা ওভেনের মেন মোটর হচ্ছে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 1 বছরের ইলেকট্রিক স্পেয়ার পার্টস ফ্রি সার্ভিস পাবেন। থ্যাংক ইউ সুরজ ভাই, আপনাকে এত সুন্দর করে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্য বলার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে আসলে আপনারা দামাকে অফারে পেয়ে যাবেন ওয়ালটনের সব রকমের মাইক্রোওয়েভ ওভেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ।